আপনার মিষ্টির ডো যদি সফট থাকে আর ছানা যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারেন তাহলে মিষ্টি খুব সুন্দর হবে। এখন আমরা এই মিষ্টিটা শিরাতে রেখে দিব 5 থেকে 6 ঘন্টার মতো। তারপর এই মিষ্টিগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি একটা মিষ্টি কেটে শেয়ার করছি, এই ভিতর থেকেও কতটা সফট আর সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিও ভালো লেগেছে সবার কাছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।